ওয়েলকাম টু টেক্সটাইল টেকনিক্যাল ইনস্টিটিউট। টেক্সটাইল টেকনিক্যাল ইনস্টিটিউটে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আমরা আন্ডার ওয়াটার ওয়েল্ডিং সম্পর্কে জানব। আন্ডার ওয়াটার ওয়েল্ডিং হলো এমন একটি ওয়েল্ডিং পদ্ধতি যেখানে জলের তলায় সম্পূর্ণরূপে ওয়েল্ডিংটা করা হয়। তো জলের তলায় ওয়েল্ডিং করা হয় সেটা বুঝতে গেলে আগে ওয়েল্ডিং সম্পর্কে আমাদের বুঝতে হবে। ওয়েল্ডিংটা কী? ওয়েল্ডিংটা হলো দুটো মেটালের জোড়ানোর একটা পদ্ধতি। ওয়েল্ডিং সাধারণত সিমিলার মেটাল কিংবা ডিসিমিলার মেটালে করা হয়। সিমিলার মেটাল মিন্স হচ্ছে একই ধরনের মেটাল হতে হবে, আর ডিসিমিলার মেটাল মানে হচ্ছে আলাদা মেটাল হলেও হবে। এখানে ফিলার মেটাল অর্থাৎ বাইরে থেকে কোনো মেটালকে গলিয়ে ফেলা যেতে পারে কিংবা ওই মেটালটা নিজে গলেও জুড়তে পারে। এখানে প্রেশার ইউজ করা যেতে পারে কোনো কোনো ক্ষেত্রে, আর কোনো কোনো ক্ষেত্রে নন প্রেশারেও ইউজ হয়। তো এইটা হচ্ছে সম্পূর্ণ ওয়েল্ডিং বিষয়। তো এই ওয়েল্ডিংটা যখন জলের তলায় হয় তখন সেটাকে আমরা বলি আন্ডার ওয়াটার ওয়েল্ডিং। আন্ডার ওয়াটার ওয়েল্ডিংটা আমরা কেন করি? আন্ডার ওয়াটার ওয়েল্ডিংটা জলের তলায়, অর্থাৎ যেখানে কোনো রকমভাবে অন্য কোনো ওয়েল্ডিং সম্ভব নয়, অর্থাৎ ধরো কোনো জাহাজ বা বড় সাবমেরিন কিংবা কোনো কনস্ট্রাকশান জলের তলায় ওয়েল্ডিং করতে হবে, তখন সেক্ষেত্রে এই আন্ডার ওয়েল্ডিং প্রসেস ব্যবহার করা হয়ে থাকে। এই আন্ডার ওয়াটার ওয়েল্ডিংয়ে মেনলি যে বিষয়টা সেটা হচ্ছে ডিসি কারেন্ট কিন্তু এখানে মেনলি ব্যবহার করা হয়। আচ্ছা, কারেন্ট যখন বলছি তখন এসি কারেন্ট আর ডিসি কারেন্ট। কারেন্ট হচ্ছে দুই রকম, এসি হচ্ছে অল্টারনেটিং কারেন্ট আর ডিসি হচ্ছে ডিরেক্ট কারেন্ট। তো আন্ডার ওয়াটার ওয়েল্ডিংয়ের ক্ষেত্রে কিন্তু ডিসি কারেন্ট ব্যবহার করা হয়। ডিসি কারেন্টটা সাধারণত ব্যাটারি কিংবা যে জেনারেটর এর মাধ্যমে ডিসি কারেন্টটা আমরা সাপ্লাই পেয়ে থাকি, আর এসি কারেন্টটা হচ্ছে আমার বাড়ির যে লাইন সেটি। তো এই ডিসি কারেন্টের মাধ্যমে কিন্তু আমাদের এই আন্ডার ওয়াটার ওয়েল্ডিংটা সম্পূর্ণ হয়। এখানে যে ইলেকট্রোডটাই ব্যবহার করা হয় সেটা কিন্তু ফ্লাক্স কোটেড ইলেকট্রোড অবশ্যই ব্যবহার করা হয়। ফ্লাক্স কোটেড ইলেকট্রোড মানে ইলেকট্রোডের গায়ে এক ধরনের ফ্লাক্স থাকে যেটি কিনা ওয়েল্ডিংটাকে স্ট্রেংথ বা ওয়েল্ডিংয়ের যে লংজিভিটি বাড়িয়ে তোলে। তো আন্ডার ওয়াটার ওয়েল্ডিংকে মেনলি দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে ওয়েট ওয়েল্ডিং, একটা হচ্ছে ড্রাই ওয়েল্ডিং। তো এখানে ওয়েট ওয়েল্ডিং আর ড্রাই ওয়েল্ডিংটা কি আমরা জানবো। ওয়েট ওয়েল্ডিং হলো সম্পূর্ণরূপে জলের সংস্পর্শে যখন ওয়েল্ডিংটা করা হয়, অর্থাৎ জলের মধ্যে থেকে একজন ডুবুরি যখন সম্পূর্ণ ওয়েল্ডিংটা করে তখন সেটাকে আমরা ওয়েট ওয়েল্ডিং বলবো। এবং ডাইরেক্টলি জলের সংস্পর্শে থেকে, অর্থাৎ জল সেখানে থাকবে এরকম একটা, এই ওয়েট ওয়েল্ডিংটা কিন্তু হাই প্রেশারে করা হয়। ঠিক আছে, হাই প্রেশারে করা হয় এবং এখানে অবশ্যই ওয়েল্ডার এবং ড্রাইভার দুজনকেই কিন্তু এই ইলেকট্রোড বা ওয়েল্ডিং কেবিল টোটাল ক্যারি করতে হয়। এখানে MAW অর্থাৎ ম্যানুয়াল আর্ক ওয়েল্ডিং এখানে সাধারণত ইউজ হয়ে থাকে। এরপরে আমরা জানবো হচ্ছে এর অ্যাডভান্টেজটা কি? অ্যাডভান্টেজ হচ্ছে এটি হচ্ছে ভার্সাটাইল এবং লো কস্ট। তো এখানে এটা করতে গেলে আমার তেমন কোনো খরচা পড়ে না, এবং সাধারণত যে ড্রাই ওয়েল্ডিংটা হয় সেই ড্রাই ওয়েল্ডিংয়ের তুলনায় এটি কিন্তু অনেক খরচা কম, এবং এর টেনসাইল স্ট্রেস অর্থাৎ এই ওয়েল্ডিংয়ের কিন্তু টেনসাইল স্ট্রেসটা কিন্তু অনেক হাই হয়। আচ্ছা, এবারে আমরা যে নেক্সট টপিকে যাব সেটা হচ্ছে ডিসঅ্যাডভান্টেজ। এই আন্ডার ওয়াটার ওয়েল্ডিংয়ের মধ্যে যে ওয়েট ওয়েল্ডিংটা, সেই ওয়েট ওয়েল্ডিংয়ের ডিসঅ্যাডভান্টেজটা কী আছে? এটি ডিক্রিজ ইম্প্যাক্ট স্ট্রেংথ অ্যান্ড লস। আমরা বুঝতেই পারছি জলের সংস্পর্শে যখন ওয়েল্ডিংটা করা হচ্ছে তো সাধারণত মেটালটা গলবে, সে গলে যখন একটু ঠান্ডাটা যদি ধীরে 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 হয় তবে তার স্ট্রেংথটা কিন্তু বৃদ্ধি পায়। এখানে হট করে যখন ঠান্ডা হয়ে যাচ্ছে তার ইম্প্যাক্ট স্ট্রেংথটা কিন্তু কমে যাচ্ছে। এছাড়াও যে ওয়েল্ডার সে কিন্তু জলের তলায় খুবই কম পরিমাণ দেখতে পাবে, অর্থাৎ পুয়ার ভিজিবিলিটির জন্য সেই ওয়েল্ডিংটা ঠিকঠাক নাও হতে পারে এবং সাধারণত ক্র্যাক আসতে পারে, এবং এই ধরনের ওয়েল্ডিং করার জন্য ঠিকঠাক আমাদের কাছে স্কিলযুক্ত লেবার বা ওয়ার্কার পাওয়া যায় না। নেক্সট হচ্ছে ড্রাই ওয়েল্ডিং। ড্রাই ওয়েল্ডিংটা আমরা কীভাবে করব? ড্রাই ওয়েল্ডিংটা আমরা একটা চেম্বার তৈরি করে সেই চেম্বারের ভিতরে আমরা ওয়েল্ডিংটা সম্পূর্ণ করব। সাধারণত গ্যাস মেটাল আর্ক ওয়েল্ডিং, গ্যাস মেটাল আর্ক ওয়েল্ডিং দ্বারা কিন্তু এই ড্রাই ওয়েল্ডিংটা সম্পূর্ণ হয়।
অ্যাডভান্টেজ, ড্রাই ওয়েল্ডিংয়ের মেনলি অ্যাডভান্টেজ হচ্ছে যে ওয়েল্ডার এবং ড্রাইভার দুজনেই কিন্তু এখানে সেফ কন্ডিশনে থাকে এবং গুড কোয়ালিটি ওয়েল্ডিং হয়, হ্যাঁ, সারফেস মনিটরিংটা করা যায় এবং নন ডিস্ট্রাকটিভ টেস্টিং সহজেই এটা করা যায় ড্রাই ওয়েল্ডিংয়ের ক্ষেত্রে। ডিসঅ্যাডভান্টেজ হলো এই ওয়েল্ডিংয়ের একটা হিউজ পরিমাণ কস্টলি আসে এবং অনেকটা বড় জায়গা জুড়ে কিন্তু এই ওয়েল্ডিংটা সম্পূর্ণ করা হয়, অর্থাৎ ছোটোখাটো পার্টের ক্ষেত্রে কিন্তু আমাদের এই ড্রাই ওয়েল্ডিংটা আন্ডার ওয়াটার ওয়েল্ডিংয়ের মধ্যে যে ড্রাই ওয়েল্ডিংটা সম্পূর্ণ করা সম্ভব নয়। অ্যাপ্লিকেশান কোথায় কোথায় হয় অলরেডি আমি বলে দিয়েছি যে এইটি সাধারণত বিভিন্ন শিপ অর্থাৎ জাহাজের বা বড় বড় কনস্ট্রাকশনের ক্ষেত্রে জলের তলায় যেগুলো পাইপলাইনের রিপেয়ার করার জন্য, জাহাজের পাটাতন রিপেয়ার করার জন্য কিন্তু আমাদের এই ধরনের ওয়েল্ডিং কিন্তু সাধারণত করা হয়ে থাকে। এখানে রিস্ক কী আছে? অবশ্যই এই ধরনের ওয়েল্ডিং কিন্তু হাই রিস্ক থাকে, ইলেকট্রিক শক এবং এক্সপ্লোশনের জন্য বা লাইফ রিস্ক তো অবশ্যই থাকবে যেহেতু জলের তলায়, এবং এছাড়া এর রিস্ক থাকে যে ওয়েল্ডিংটাকে ইন্সপেকশন করা কিন্তু মারাত্মক রিস্কি হয়ে দাঁড়ায়। এছাড়াও হাইড্রোজেন এবং অক্সিজেন তৈরি হয় এর জন্য যে ওয়েল্ডার এবং যে ড্রাইভার থাকে তাদের কিন্তু একটা সমস্যা দেখা যেতে পারে। তো আজকের যে টপিকটা সংক্ষেপে যতটা সম্ভব বোঝানো গেল, তো এইটা হচ্ছে আমাদের আন্ডার ওয়াটার ওয়েল্ডিং। ধন্যবাদ সবাইকে।